আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ফোন নিয়ে উপস্থিত হলাম, পোকো X3। ফোনটা মূলত সাউন্ডের প্রবলেম। সাউন্ড হইতেছে না। ক্যামেরা সব কিছুই ঠিক আছে, বাট সাউন্ড হইতেছে না। এয়ার স্পিকারের সাউন্ড হচ্ছে না এবং লাউড স্পিকারের সাউন্ড হচ্ছে না। তো এই ফোনটা কীভাবে কাজ করা যায় আমি আপনাদেরকে আজকে সেটআপ বাই সেটআপ কাজ করে দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই ফোনটা আরেক টেকনিশিয়ানের বাইরের কাছে গেছে, বাট উনি স্পিকারের জায়গাটা খুলছিল, স্পিকারটা চেক দিছে, স্পিকার দেখছে ওকে, পরবর্তীতে কাস্টমারকে দিয়ে দিছে যে হবে না বলে, এটা সিপিইউ রিবল করতে হবে। পরবর্তীতে আমার ঠিকানা বলে দিলে আমার কাছে নিয়ে আসে কাস্টমার। তো আমরা যেই কমন সমস্যাগুলো পোকো X3 প্রো, নোট 10 প্রো ম্যাক্স এবং আরও অন্যান্য ফোনগুলা যে সিপিইউ জনিত সমস্যাগুলো আমরা সমাধান করে থাকি। তো আমরা কিভাবে কাজগুলো করি, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা লক্ষ্য করবেন, তাহলে কাস্টমারের ফোনগুলা অতিরিক্ত হিট দিয়ে নষ্ট করবেন না। কারণ মূলত এই প্রবলেমগুলো ইদানিং সিপিইউ জনিত প্রবলেম, ওভারহিটিংয়ের প্রবলেম, বিভিন্ন প্রবলেম, আইসির সেকশন থেকে প্রবলেম আসে। তো এই ফোনটা একদম ফ্রেশ। তো আমি কোনো স্টিল কাটবো না, এভাবে সিপিইউটা উঠিয়ে রিভল করে আবার সুন্দর করে পেস্ট দিয়ে লাগিয়ে দেব এবং উপরে যে হিটসিং একটা পেস্ট আছে ওইটা দিয়ে দেব, যাতে কাস্টমারের ফোনটা দীর্ঘদিন চলতে পারে এবং ওভারহিটিং না হয়। তো আমি কিভাবে কাজগুলো করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সাইটের যে ব্ল্যাক পেস্টগুলো আছে ওইগুলা কাটিং করার জন্য যে আমরা হিটটা রাখতেছি ওইটা আপনার 250 আর বাতাস রাখতেছি 2-এর ভিতরে। আর হটগান ইউজ করতেছি কুইক 857 DW+। এই হটগানটা খুবই ভালো, যারা আইসি লেভেলে কাজ করতে চান তারা এই হটগানটা ব্যবহার করতে পারেন। আর সিপিইউটা উঠানোর সময় যে আমি হিটটা ব্যবহার করতেছি 365। আর সিপিইউ উঠানোর সময় তাড়াহুড়া করা যাবে না, অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে নিচের বলগুলা গড়লে নিজে ইচ্ছায় উঠে যাবে হালকা চারি দিলে। তো অনেক টেকনিশিয়ান ভাই আছেন যে সাইডগুলা স্টিলগুলা উঠানোর সময় বিভিন্ন লাইন ছিঁড়ে ফেলেন, কম্পোনেন্ট উঠিয়ে ফেলেন। তো আমি কোনো সাইড কাটবো না, এভাবে সিপিইউটা উঠানোর চেষ্টা করতেছি। পোকো X3 প্রো এই ফোনগুলার আমি সাইডে কোনো স্টিল কাটি না, এভাবে আমি সিপিইউগুলো উঠিয়ে থাকি। তো চারপাশে আস্তে আস্তে এভাবে হালকা করে চারি দিবেন, চারি দিলে আস্তে দেখবেন আইসিটা উঠে গেছে। দেখেন খুব সুন্দর করে আইসিটা উঠে গেছে। মাদারবোর্ডটা পরিষ্কার এবং সিপিইউ রিভল করতে প্রচুর সময় লাগে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া আছে সিপিইউ রিবোলিং করার, ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
সিপিইউটা পুরোপুরি কমপ্লিট লাগানোর পরে সিপিইউর আশেপাশে যেই পেস্টগুলো ভালো করে ক্লিনিং করে দিবেন। এবং ওভারহিটিং দেখা গেছে মাঝে মধ্যে, ক্যামেরাতে গেলে ওভারহিটিং দেখাচ্ছে, বিভিন্ন ফাংশনে গেলে ওভারহিটিং দেখাচ্ছে। কারণ আমরা অনেক টেকনিশিয়ান ভাই আসছি সিপিইউ রিভল করার পরে যে হিটসিং একটা গাম ছিল ওই গামটা দেই না, বা হিটসিং একটা যে পেপার থাকে পেপারটা দেই না। দেখেন আমি হিটসিংয়ে যে একটা লিকুইড গাম আছে ওইটা দিয়ে দিচ্ছি, কারণ ওভারহিটিং সমস্যাটা আর দেখাবে না। তো আমার ফোনটা পুরোপুরি চালু হতে একটু সময় নিচ্ছে, ফোনটা চালু হোক। চালু হওয়ার পরে সাউন্ড আসে কিনা আমি ইউটিউবে ঢুকে আপনাদেরকে সাউন্ডটা চেক দিয়ে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেব এবং প্রতিদিন নতুন নতুন কাজ দেখাবো ইনশাল্লাহ। তো আমি ইউটিউবে ঢুকে আমার চ্যানেলে শর্ট ভিডিও দিতেছি, কারণ যে আমার যে সাউন্ড ওটা দেখালে কপিরাইট স্ট্রাইক দিবে।